মনে কি পড়ে যাইব গা। সো গাইস এই মুহূর্তে ফুন্ডা কেপে আছি। এটা হচ্ছে ফুন্ডা কেপ। ভিতরে ভিতরে অনেক গভীর, অনেক গর্ত, বড় গর্ত। তো এটা একদম পাথরের মধ্যে, জাস্ট এটা পাথরের মধ্যে গর্তটা। ওই জিনিসটা একদম ভিতরে। এটা যে কত দূর গেছে এখনো এটা জানা যায় নাই। অনেক বড় গর্ত, কেউ যায় না এখনো। শব্দ প্রোগ্রাম কি অবস্থা দেখাই। Oh, yan wa rongchun ida kormo. Oh, dutto. কি অবস্থা, হ্যাঁ? আমি এইদিকে হচ্ছে আরেকটা গর্ত, এদিকে গেলাম না। এই যে আমি হচ্ছে যাচ্ছি এদিক দিয়ে, কিন্তু খুব চিপা, অনেক চিপা। জোস জোস জোস, সাজেস্ট করবো আসার জন্য এখানে। ও ওইদিকে আবার ইয়ে হয়ে গেছে না, এদিকে যাওয়ার সিস্টেম নেই এই পর্যন্ত এটা। কিন্তু মেইন গর্তটা হচ্ছে ওই দিক দিয়ে, ওইদিকে আর ঢুকবো না আমরা। ওরে বাপরে, নাংজো কিসা ছবি তুলে দিই এখানে, পরে ছবি তুলে দিত। এই যে এই গর্ত, এটা হচ্ছে বিশাল গর্ত। হ্যাঁ, তারপর আমরা কোন দিকে যাবো? বর্নিঞ্জি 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 বাগড়া এগড়া নাকি ওটা? এইটা তো একদম চিপা, এইটা যাওয়া সম্ভব না। তাহলে এইটা ভিডিও মাথা কেন, ভিডিও মাথা ওকে নবরানি আমি তো জানতাম ছোট তো। এই বন্ধ কি বন্ধ কিভাবে উঠতে হইতেছে? হ্যাঁ মানো মা ধরতে হতে হ্যাঁ দেখছি পুরা একটা খাম্বার মতো মনে হয়েছে। ইয়ে কি বলে, কেউ এনে পিলার দিছে একদম। বাই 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 বাই। এই যে জিনিসটা দেহ, এই জিনিসটা দেহ, এই পাথরটা দেহ কি এর উপরে রয়েছে। এটার উপর দেখো, এই যে লাইমস্টোন না রিমি দংজক মাইখো, রিমি দংবো।